সাতক্ষীরায় কালবৈশাখী ঝড় ও বৃষ্টিতে বোরো ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। খেতে কেটে রাখা ধান ভাসছে পানির উপর। এসব ধান পানি থেকে তুলে ঘরে তুলতে শ্রমিকদের দ্বিগুণ মূল্য দিতে হচ্ছে। এতে কষ্টে ফলানো স্বপ্নের ফসল ধানের উৎপাদন খরচ ওঠানো নিয়ে শঙ্কায় কৃষকরা। যদিও বৃষ্টিতে ধানের ক্ষয়ক্ষতির সঠিক কোনো পরিসংখ্যান দিতে পারেনি জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মনিরুল ইসলাম মনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। পানিতে ভাসছে কৃষকের স্বপ্নের সোনালী ফসল। কালবৈশাখী ঝড় আর বৃষ্টি বাদ সেধেছে কষ্টে ফলানো ফসল ঘরে তোলায়। সাতক্ষীরার সদর উপজেলা তালা, পাটকেলঘাটা, কুমিরা, মির্জাপুর, ইসলামকাঠি, তেতুলিয়া সহ উপজেলার নিম্নাঞ্চলে বোরো ধান কাটা হলেও কৃষকের ঘরে উঠেছে মাত্র 50%। কালবৈশাখী ঝড়ের কারণে এখানে অনেক পানি জমা হয়েছে। এই পানি সরানোর কোনো লাইন নেই, আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আঠার ধান, মিনিকের ধান, হীরা ধান সব পানির তলে। আল্লাহ আমাদের ধান দিল ভালো ধান, কিন্তু বৃষ্টিতে আমাদের ধানগুলো সব নষ্ট হয়ে গেল। চলতি মাসের প্রথম সপ্তাহে কালবৈশাখী ঝড়ের সাথে বৃষ্টিতে পাকা ধান ভাসছে পানিতে। সেই ধান কৃষকের ঘরে তুলতে শ্রমিককে দিতে হচ্ছে দ্বিগুণ মূল্য। ফলে ধানের উৎপাদন খরচ উঠবে কিনা তা নিয়ে শঙ্কায় কৃষক। সব ধান পানি তোলে, জন কিনতে তোলাতুলি করতে গিয়ে তুলতে পারলাম না। এখন আমার খরচ 10-15 হাজার টাকা খরচ দিয়ে কি করে উঠবো? ধান সব পানিতে তোলানো, কাটি সব পানির সাথে ভাসতেছে। প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে এলাকায়। যদিও কালবৈশাখী ঝড় ও বৃষ্টিতে ক্ষয়ক্ষতির পরিমাণের কোনো পরিসংখ্যান দিতে পারেনি কৃষি বিভাগ। বৃষ্টিতে কিছু নিচু এলাকায় যেগুলো পড়া ধান ছিল অথবা কৃষকের কাটা ধান ছিল, সেখানে কিছুটা ক্ষতি হতে পারে। চলতি মৌসুমে জেলায় লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ৭৯,৫২৬ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। ডেস্ক রিপোর্ট, নিউজ 24।